ক্যাটাপিয়ারা ক্ষমতাধর নারী বিড়াল মিচু সিদ্ধান্ত নিল শহরের ঠিক মাঝে একটা হোটেল বানাবে। তাই সে বিল্লু অ্যান্ড সন্স কনস্ট্রাকশন কোম্পানিকে এ কাজ দিল। বিল্লু অ্যান্ড সন্স কোম্পানি ব্যবসা বেশ কিছুদিন যাবৎ খারাপ চলছিল। তাই বিল্লু সাহেবের ছোট ছেলে টিল্লু এ কাজ নিজের হাতেই করবে বলে ঠিক করলো। সে শ্রমিকদের সাথে মিলে কঠোর পরিশ্রম করলো আর সময়ের আগেই কাজ শেষ করলো। মিচু টিল্লুর কাজে খুশি হলো আর ডাবল বোনাস দিল। কঠোর পরিশ্রমের মাধ্যমে টিল্লু নিজের ব্যবসা রক্ষা করলো।